আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালসার। তো এই বাইকটার যে সমস্যা, গাড়িটা অতিরিক্ত তেল বেশি খায় আর গাড়িটার মাইলেজও প্রবলেম আছে। তো আর সাউন্ডটা দেখেন। তো বাইকটার অবস্থাটা দেখলেন, এখন আমরা খুলতে থাকি, খুলে দেখি যে বাইকটার কোন কোন সমস্যা হয়ে গেছে, কোন কোন। তো বাইকটা খোলার আগে আমরা একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখি যে আসলে গাড়ির যে সকল সমস্যা হয়েছে, গাড়ি কত গতি ওঠে। তো এখন ফিল্ড টেস্টে যাচ্ছি, দেখতে থাকুন। তো টেস্ট ড্রাইভটা দেওয়া শেষ, এখন আমরা খুলতেছি, খুলে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, দেখতে থাকুন। তো যেহেতু বাইকটার 85-র উপরে গাড়ির গতি ওঠে না, সেহেতু গাড়িটার ক্লাচ প্লেট, টার্মিন চেন এবং ভাল্বটা আমরা খুলে নিব। এই জন্য আমরা এগুলো খুলতেছি, দেখতে থাকুন। আর এখানে কি পরিমাণ ক্লাচ প্লেটটা ক্ষয় হয়েছে, এই যে এখানে দেখেন, এটা কিন্তু থাকতে হবে হচ্ছে এই রকম। আর এখন ক্লাচ প্লেটটা ক্ষয় হয়ে দেখেন অনেকখানি গ্যাপ হয়ে গেছে। তো এই জন্য ক্লাচ প্লেটও চেঞ্জ করতে হবে। আমরা ক্লাচ প্লেট লাগাই দিব রেসিং ক্লাচ প্লেট। তো যাই হোক, ব্যস্ততার কারণে এগুলো ভাল্ব কি পরিমাণ ক্ষয় হয়ে গেছে এবং আমরা কি করলাম ওটা ব্যস্ততার কারণে আপনাদেরকে দেখাইতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। এত পরিমাণ ব্যস্ত থাকি যে আমরা অনেক রাত অবধি কাজ করি, ভোর 2টা 3টা 4টা পর্যন্ত, কোনো দিন ফজরের নামাজও দোকানে পড়তে হয়। তো যাই হোক, আপনারা কখনোই মনে কিছু নেবেন না, কারণ আমাদের এখানে দূরের কাস্টমার বেশি আসে, এই জন্য আমরা আর কি এভাবে কাজ করে থাকি। আর আপনাদের নলেজে যদি কোনো ছেলে পেলে থাকে দোকানে কাজ করবে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো এই তো এখন আমাদের ওই দিকের কাজগুলো মোটামুটি হারে শেষ। এখন কার্বোরেটরটা আমরা খুলে এখন আমাদের যেটা করতে হবে, দেখেন কি পরিমাণ ময়লা জমে আছে। তো কার্বোরেটর আমরা সুন্দরভাবে ক্লিন করব এবং আল্ট্রাসনিকভাবে যেন ক্লিন করা যায় সেই জন্য আমরা সুন্দরভাবে কার্বোরেটরটা পার্টকে পার্ট যত্নের সহিত আমরা খুলে নিচ্ছি। এই তো দেখেন এখন কার্বোরেটর বাড়িটা খুলতেছি। অনেক পরিমাণ ময়লা জমে আছে কার্বোরেটরে। আপনি যতই কাজ করেন, কাজের সময় কাজ করার পরে, ফুল গাড়ির কাজ করার পরে যদি কার্বোরেটর ক্লিন না করেন তাহলে গাড়ির ভালো পারফরম্যান্স গতি পাবেন না। তো এত পরিমাণ ময়লা জমে আছে, এটা কখনোই মনে হয় ওইভাবে ক্লিন করা হয় নাই। আর এই গাড়িওয়ালাটা চলে যাবে নেত্রকোনায়। বগুড়ারই লোক, নেত্রকোনায় চাকরি করে, সেখান থেকে বাইকটা চালিয়ে নিয়ে আসে আমাদের এখানে, আজকেই চলে যাবে। তো এই তো দেখলেন যেটা কি পরিমাণ ময়লা। তো দেখতে থাকুন আমরা কিভাবে আল্ট্রাসনিক করে থাকি। আর আল্ট্রাসনিকের মাধ্যমে আমরা কিন্তু ভালো মাইলেজ পেয়েছি। এই জন্য আমরা ম্যাক্সিমাম কার্বোরেটরগুলো মানে অবিশ্বাস্য মাইলেজ পাই আল্ট্রাসনিকের মাধ্যমে। এখন ঢাকা দে। তো আল্ট্রাসনিকের মাধ্যমে অবিশ্বাস্য মাইলেজ পাওয়া যায়। যাদের এই সমস্যা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর না হলে আমাদের এই শপটা আপনারা ভিজিট করে যেতে পারেন যে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। তো নেত্রকোনার ওইদিকে বালি বেশি, এই জন্য দেখেন চেনক্রাঙের অবস্থা। তো আমরা যেহেতু এত টাকা খরচ হয়ে গেল এই গাড়িতে, এই জন্য চেনক্রাংটা আমরা নতুন লাগাই দিব। দেখেন চেনক্রাঙের অবস্থা খুব বাজে। তো ব্যালেন্সারের বিয়ারিং এটা সেটা আমরা নতুন লাগাইছি, এই জন্য একটু কোকো করতেছে। 2-1 দিন চালালে ইনশাল্লাহ আরও সন্তোষজনক সাউন্ড পাওয়া যাবে। তো গাড়িওয়ালা যেহেতু আজকেই চলে যাবে, তো ভালো করে সাউন্ড খেয়াল করেন। ধন্যবাদ।